হ্যালো বন্ধুরা, একটা আমরা এলইডি বাল্ব দেখছি। এই বাল্বটি ড্যামেজ হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে। এটা আমরা রিপেয়ারিং করব। তো এটা রিপেয়ারিং করার জন্য আমাদেরকে একটি সার্কিট লাগবে। তো আমরা সর্বপ্রথম এসি লাইনে দেবো, দেওয়ার পরে টেস্টিং করবো এই বাল্বটি আসলে কি নষ্ট কি না। দেখুন, এই বাল্বের একটি এলইডি বাল্ব নষ্ট হয়ে গেছে, আর বাকি কয়টা সব ভালো আছে। তা আমরা এটি চেঞ্জ করে কালারিং বাল্ব দিব। এই কালারিং বাল্বের সার্কিট আপনি দারাজ থেকে কিনতে পারবেন, দারাজের থেকে কালারিং সার্কিট কিনতে পারবেন। কিনে আপনারা সুন্দরভাবে যে কোনো এলইডি লাইটকে কালারিং সিস্টেম করতে পারবেন। তো দেখুন কিভাবে এটি কালারিং সিস্টেম করে। তো এটা দেখা যাক। এখানে আরজিবি লাইট আছে আর হোয়াইট লাইট আছে। তো আরজিবি লাইট কয়টা আর হোয়াইট লাইট দিয়ে কানেকশন করা। তো যতবার লাইট অন অফ করবেন এটা হলো কালার পরিবর্তন হবে। এটি 60টি কালার আছে, 60টি কালার কম্বিনেশন হবে। তো আমরা প্র্যাকটিক্যাল করে দেখি, এটা চেঞ্জ করে সুন্দরভাবে জ্বালায় দেখি কি রকম কাজ করে। তবে এই এলইডি বাল্বটা লাগাবো এখন। আর দেখতেই তো পাচ্ছেন এই লাইটটি জ্বলছে না, লাফাচ্ছে। রিপেয়ারিং করা যাক, কিভাবে রিপেয়ারিং করে। তো সর্বপ্রথম এটা আমরা খুলে নিই, ওয়্যারটা চেঞ্জ করে দিলাম, যে ওয়্যারটা অনেক দিন টেকসই হবে। আর রেডিমেড লাইট ঢোকায় নিয়ে এই জায়গাটায় ঝালাই করে দেবো, যে জায়গাটায় টার্মিনালে। তা আমরা লাইটটি সুন্দরভাবে ঝালাই করে নিয়েছি। নেওয়ার পরে এবার যদি লাইনটা দিই তাহলে দেখতে পারবেন এটা নীল কালার হচ্ছে, তারপর আস্তে আস্তে কালার পরিবর্তন হচ্ছে। এবার লাল হচ্ছে, নীল হচ্ছে, বিভিন্ন রঙের কালার পরিবর্তন হচ্ছে। তা আমরা লাইটের কভারটি লাগাই নিই। কভারটি লাগাই দিলে সুন্দরভাবে আমরা বুঝতে পারবো এটির লাল রং দিচ্ছে। আবার কিছুক্ষণ পরে কালারটি যদি বন্ধ করে চালু করি তাহলে কালারটি আবার পরিবর্তন হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন লাইটটি কিভাবে ঠিক করলাম। আমরা একটা নিউ সার্কিট বোর্ড কিনে নিয়ে এসে এর ভিতরে সেট করে সুন্দরভাবে এটা লাগাই দিলে লাইটটি এভাবে যতবার সুইচ চেঞ্জ করব ততবার লাইট কালার চেঞ্জ হবে। আশা করি বুঝতে পারছেন এটা কিভাবে কাজ করে। এটা লাইট অন অফ করলেই কালার পরিবর্তন হবে।